ইকিহাল হইল গ ঠাকুর, তোমার ভাষা লিয়ে লোকে নতুন নতুন সুরে গান বাইছে। ঢাক ঢোল কাড়া নাকড়া গিটার মিটার লিয়ে দোমাদম ধুমাধম, ইটু নাকি মডার্ন রবীন্দ্র সঙ্গীত, আর সিটু কিনা পঁচিশে বসেখে দিনু ভোর চাচকে বইলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, তোমরা তো গান মান গাও, তা ইটু হইছে কি? দিনু বললে কপিরাইট উঠে গেছে, অখনি প্যান পেনা সুরে না গাইলেও চলবে। আমি বললাম রবি ঠাকুর তো সুর বেঁধে দিনছে। ও বললে সে বাঁধন অখন ঢিলা হয়ে গেছে, আর সেটাই হচ্ছে কপিরাইট উঠা। বুঝলি হাদু, কথাগুলো বললে পলাইন গিনছিল দিনু। হ্যাঁ গো ঠাকুর, অমন সুন্দর কথায় অখন কেতন হচ্ছে, কালালি মুজরা হচ্ছে, কিছুই বলবে না নাকি? দেখতেই রইন যাবে, ইয়াদের ঘাড় মোটকাই ছোনাই কেনে, সবাই চিচায়ে মুচ্ছে চলবে একলাই চলবে একলাই, আর তুমি তুমি মুখে কুলু পাইতে বসে দিবে। তোমার গান শুনেই তো আমার বাপ ভুইরে যেত আমার মন্ড, আর এখন তোমার গানে ডিস্কো হইছে ঝিনছে কাছে। পাঠশালে যদু মাস্টর তোমার গপ শুনাইতো, পঁচিশে বসেখে স্কুলকে পদ্য বইলেছি গান বইলেছি, আর এখন তাণ্ডব লিখতে হইছে, মাকে নিয়ে ব্যবসা হইছে। কি বুঝে লাই তোমাকে, লয়তো তোমার মেডেল পিরাইজ ছবি মবি সব চুরি লিয়ে চলে যায়, যেমন পাহাড়ার চিড়ি তেমন চোর ধরা, অখন বাপি বাতিল হইছে তু কোথাকার কোন রবি ঠাকুর। গুরুদেব গ, কি বলবো তোমাকে, লাজ লাগছে আমাকে, তোমার তোমার গান লোকে ভুলতে পারে, তোমার মেডেল চোরে নিতে পারে, কিন্তু বুকের যে সিন্দুকটাই তোমাকে রেখেছি, শিকার হতে তোমাকে চুরি করার সাথে চুরির বাপের ওলাই গো, চুরির বাপের ওলাই।